Discovery of electron led to great technological advances in electronics. Electrons moving at high speeds in a vacuum are called cathode rays. একটা beam of electrons দেরকে আমরা cathode ray বলি। And 20th century televisions and computer screens all contain cathode ray tubes. তোমাদের যদি আগে ছোটবেলার কোনো ছবি দেখো, অনেক না তোমাদের ছোটবেলার তো not that old actually, আমি আমার ছোটবেলার ছবিতে কথা বলতেছি। তো এখানে আমাদের ড্রয়িং রুমে যে টেলিভিশন ছিল, it was a box TV. I don't know if you ever seen a box TV in your life ছোটবেলায়। Yes, sir. I had So, one. right. So এই যে বক্স টিভি গুলাকে ক্যাথোড রে টিউবস বলা হয়। These are CRT, cathode ray tubes. আর আগের দিনের মনিটর গুলো যদি কোনো আগের দিনের সিনেমাতে দেখো, দেখবা যে কাজ করতেছে কম্পিউটার, এরকম বক্স মনিটর, এগুলাও CRT মনিটরস বলা হয়। CRT full form হলো cathode ray tube. The cathode ray oscilloscope is an important scientific instrument that works in a similar way. এটা টিউব না, but it's an oscilloscope. The oscilloscope allows rapidly changing electrical signals to be analyzed by plotting a voltage time graph on a screen. Guys, তাহলে oscilloscope আমাকে গ্রাফ এঁকে দেখায়। এখন you might be wondering কি গ্রাফ? What graph is that? It's a voltage against time graph. Oscilloscope সব সময়, no exception, আমাকে কোন গ্রাফ দিবে? It will always give me a voltage against time graph, everybody. সবাই বুঝতে পারছো? Voltage against time. When a microphone is used to convert a sound into an electrical signal, the waveform can be viewed directly on the oscilloscope screen. An oscilloscope can be used as a voltmeter to measure varying periods and also to measure intervals of time. আমি oscilloscope দিয়ে ভোল্টেজও বের করতে পারবো, আবার টাইম পিরিয়ডও বের করতে পারবো, রাইট? আবার টাইম পিরিয়ড ইউজ করে আমি ফ্রিকোয়েন্সিও ক্যালকুলেট করতে পারবো। enabling এই যে মাত্র যেটা বললাম, the frequency of a signal to be found. লেফট এরটা হলো an actual oscilloscope আর রাইট এরটা হলো the symbol of an oscilloscope. যদি আমাকে সার্কিট সিম্বল আঁকতে বলে, তাহলে অসিলোস্কোপের সিম্বল হলো এইটা। The vertical axis on an oscilloscope screen provides a measurement of PD. PD মানে হলো potential difference, in other words voltage, and the horizontal axis is a measurement of time. There is no exception. এই দুটো জিনিস জীবনেও চেঞ্জ হবে না, এটা কিন্তু মাথা ঢুকে ফেলে তো এভরিবডি। ভার্টিক্যাল অ্যাক্সিস সবসময় কি দিবে আমাকে? ভোল্টেজ, আর হরিজন্টাল অ্যাক্সিস সবসময় টাইম, নো এক্সেপশন এভরিবডি। এবার the signal to be displayed or measured is connected to the Y input terminal. Y input terminal এর সাথে কানেক্ট করব of the oscilloscope. The Y gain control amplifies the input PD to make it large enough to appear a suitable size on the screen. The Y gain setting is called volt per division or V per div. Allows the size of the input PD to be measured. এগুলা সবগুলা ছিল যা যা বললাম আমার ওয়াই অ্যাক্সিস এর জন্য। গাইস, আমার যে কোনো গ্রাফ কি খালি একটা অ্যাক্সিস হয়? ওয়াই অ্যাক্সিস গেল, এবার উই হ্যাভ টু মুভ অন টু এক্স অ্যাক্সিস এভরিবডি। টাকা দেখো তো, এক্স অ্যাক্সিস এর একটা অনেক ইম্পর্টেন্ট ফিচার হইলো আমার এই টাইম বেস। এক্স অ্যাক্সিস এর একটা অনেক ইম্পর্টেন্ট ফিচার নাম হইলো আমার এই টাইম বেস এভরিবডি। দ্য টাইম বেস কন্ট্রোলস হাউ ফাস্ট দ্য ব্রাইট স্পট, যেটাকে আমরা বলবো ইনপুট সিগন্যাল, moves from left to right, কত ফাস্ট এটা লেফট থেকে রাইটে মুভ করে। The distance moved by the spot is directly proportional to the time. Distance moved হলো directly proportional to কার সাথে? আমার টাইমের সাথে। And so the horizontal axis becomes a time axis. এই জন্য অসিলোস্কোপের স্ক্রিনের horizontal axisটা সবসময় আমাকে দিবে টাইম। The time base setting in milliseconds per division or milliseconds per div allows time intervals in a varying PD to be measured. We'll see that live from our oscilloscope, যেটা আমি তোমাদের জন্য রেডি করে রাখছি everyone. With the time base switched on, the figures below show the display on an oscilloscope screen called traces for 3 different input PDs. In a PD applied to Y input is 0, there is a straight line across the center.
guys y ইনপুটে আমি কোনো ভোল্টেজ দেই নাই ডায়াগ্রাম এর কথা হচ্ছে এখানে everybody we are talking about diagram A. Have you ever heard the phrase time and tide waits for none? শুনছো কখনো এই টার্মটা? ওকে, তুমি কোনো ভোল্টেজ দিলা না, বাট টাইম কি তোমার জন্য থেমে থাকবে? টাইম তো মুভ করতে থাকবে। এই যে টাইম মুভ করতে থাকবে, এটা কি দিয়ে রিপ্রেজেন্ট করতেছি আমার? এই হরিজন্টাল স্ট্রেট লাইনটা দিয়ে। Horizontal straight line represents the time. It shows that the time is moving on. Is that clear, everybody? Okay. এটা গেল আমার ডায়াগ্রাম এর জন্য। In a PD applied to the y input is 0, there is a straight line across the center of the screen. In B, the y input is a constant DC signal. একটা DC signal দিলাম, guys, DC মানে কি? একটা voltage which is constant. যদিও আমরা ইলেকট্রিসিটি এখনো পড়ি নাই এভরিবডি, বাট ইউ নো হোয়াট আ ডিসি ভোল্টেজ ইজ, রাইট? ডিসি মানে হলো এক্স্যাক্টলি ডাইরেক্ট কারেন্ট, যেখানে আমার ভোল্টেজের ভ্যালুটা কি থাকবে? ফিক্সড থাকবে আর কনস্ট্যান্ট থাকবে। সো বিতে দেখো ভোল্টেজের একটা ভ্যালু দেখাচ্ছে কিন্তু ইকুইলিব্রিয়াম থেকে 2 ঘর উপরে, তার মানে there is a value of voltage প্লাস ভোল্টেজটা স্ট্রেট লাইন কি রিপ্রেজেন্ট করে? ইট ইজ নট চেঞ্জিং উইথ টাইম। স্ট্রেট লাইনটা রিপ্রেজেন্ট করতেছে দ্যাট ইট ইজ নট চেঞ্জিং উইথ টাইম। এবারটা ক্লিয়ার? And finally, C তে, what do you think C is, guys? AC input, exactly. AC তে আমার ভোল্টেজের ডাইরেকশনও চেঞ্জ হয়, ম্যাগনিটিউডও চেঞ্জ হতে থাকে কন্টিনিউয়াসলি। এক সেকেন্ডে একটা সার্টেন নাম্বার অফ টাইমস চেঞ্জ হবে, and that's exactly what we see here. Guys, আমরা প্র্যাকটিক্যালি দেখার আগে I want to show this real quick from over here. একটা সেকেন্ড টাইম দাও আমাকে। প্র্যাকটিক্যালি দেখার আগে আমি একটা জিনিস একটু এখান থেকে দেখবো। একটু দেখো হচ্ছেটা কি। আমি একটা ব্যাটারি নিলাম, ব্যাটারির ভোল্টেজটা আমি 9 ভোল্ট আছে এখন, 9 ভোল্ট থেকে কমায় আমি একদম 0 ভোল্ট করে দিলাম, 0 ভোল্ট। তারপরে অসিলোস্কোপের একটা পয়েন্ট এখানে দিলাম আর একটা পয়েন্ট এই জায়গায় দিলাম। দেখো তো কিরকম লাইন দেখে, একটা সেন্টারে একটা লাইন, খেয়াল করছো? ভোল্টেজ 0 কিন্তু আমার কারেন্ট কি 0? সরি টাইম কি 0? টাইম তো গোয়িং অন, টাইম মুভিং অন। তো টাইমেরটাকে রিপ্রেজেন্ট করতেছে আমার এই 0তে স্ট্রেট লাইনটা দিয়ে। এখন যদি আমি, বাবা দেখো একটা জিনিস, এই মিডলটা কি রিপ্রেজেন্ট করে? কত ভ্যালু রিপ্রেজেন্ট করে ভোল্টেজের? 0। এখন যদি আমি ভোল্টেজটাকে বাড়াই, লেটস সে 10 ভোল্ট করে দেই, আর একটু জুম আউট করি, দেখো তো এবার কি আর 0তে আছে? এক ঘর কোথায় চলে গেল? উপরে। তার মানে এই অসিলোস্কোপটা তাকায় দেখো, ভোল্টেজ 0 থেকে 10, ডু ইউ সি আ ভ্যালু হিয়ার? এই যে 10 ভোল্ট। মেক সেন্স এভরিবডি? শিওর? ওকে, এইবার আমি আমার এই ব্যাটারিটাকে রিপ্লেস করে দিলাম একটা এসি ভোল্টেজ দিয়ে। guys, what do you think? what do you think, guys? যখনই আমি ডিসি কে রিপ্লেস করে দেব এসি দিয়ে, এইবার আমার গ্রাফের শেপটা তোমার কি মনে হয় কি হবে? কিরকম হবে দেখতে? sinusoidal. The term is sinusoidal, and this is what the graph would look like. এসি দিলে এরকম ইনপুট দেখাবে, বুঝতেছো? তো আমি যদি এটাকে পজ করি, if I pause this everybody, এই জায়গায় দেখো তো এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, is this not one complete oscillation? ওয়ান কমপ্লিট অসিলেশনের জন্য যদি আমি টাইমটা বের করি, টাইম পিরিয়ড বের করে ফেলি, আর এই টাইম পিরিয়ডকে 1 বাই টাইম পিরিয়ড করে দেই, গেস হোয়াট উইল আই গেট? ফ্রিকোয়েন্সি। এক্স্যাক্টলি, তার মানে এই এসি সাপ্লাইটার ফ্রিকোয়েন্সি বের করা সম্ভব আমার এই অসিলোস্কোপ ট্রেস থেকে। এবার কি ক্লিয়ার এভরিওয়ান? শিওর? ওকে, এখানে আর তেমন কিছু নাই, নেক্সটে চলে যাই। when the time base is switched off, এটা নিয়ে খুব একটা কোয়েশ্চেন আসে না, বাট সিলেবাসে আছে, আমাদের দেখে নিতে হবে। when the time base is switched off, everybody, the trace is concentrated to a spot that does not move left or right.
গাইজ এখানে তো টাইম বন্ধ, এখন টাইম মেজার করতেছি না, তার মানে লেফটও যাবে না রাইটও যাবে না, ফিক্স থাকবে একটা স্পটে যদি আমার ভোল্টেজ হয় 0। Figure below shows the display appear for different inputs. In A, input PD is 0, এই জন্য 0 তে বসে থাকবে, টাইমও 0 বাই দেবে, টাইম বেস সুইচড অফ, and the spot remains in the center of the screen. In B, the input PD is a constant DC signal. B তে input PD হলো একটা constant DC signal, and the spot is displayed upwards. দেখো তো ভোল্টেজটা 2 ঘর উপরে চলে গেল, তার মানে কি নাও there is a value of the voltage, কিন্তু কোনো স্ট্রেট লাইন দেখতেছি না কেন, বিকজ টাইমটা আমার বন্ধ, এখন টাইম মেজারমেন্ট বন্ধ। আর ইন সি ওয়াই ইনপুট হলো আমার একটা এসি, সি তে ওয়াই ইনপুট হলো আমার এসি, এই জন্য ভোল্টেজের ভ্যালুটা এই পজিটিভ আর নেগেটিভের ভিতরে আপ ডাউন যেতে থাকবে। বুঝতে পারছি? এই যে এরকম একটা ভার্টিক্যাল লাইন দেখবো, তার মানে কি একবার ভ্যালু পজিটিভ হচ্ছে একবার নেগেটিভ হচ্ছে এসি তে। তুমি বলবে এসি তো একটু কার্ভের মতো দেখি, অফকোর্স কার্ভের মতো দেখি, তো কার্ভ দেখি বিকজ ওর ভিতরে টাইমও থাকে, বাট এসি তে দেয়ার ইজ নো টাইম হিয়ার এভরিবডি। ইজ দ্যাট ক্লিয়ার? ওকে, এবার আমরা চলে যাব ইউজেস অফ অ্যান অসিলোস্কোপ। অসিলোস্কোপের ইউজ কোথায় কোথায় হয় আমরা সবাই একটু খেয়াল করে দেখি এভরিবডি। ফার্স্টে হলো মেজারিং পিরিয়ডস। An oscilloscope can be used as a DC or AC voltmeter by connecting the PD to the measured Y input terminals. The displacement of the trace in the vertical direction is proportional to the PD. For example, if Y amp gain control is set on 1 volt per division, a vertical displacement of 1 whole division on the screen would be given by 1 volt DC input. A vertical line 1 division long would be produced by an AC input of 1 volt peak. The vertical displacement can be measured with the time base either on or off. Vertical displacement আমি time base on করে measure করতে পারি, off করে measure করতে পারি, এটা ম্যাটার করবে না। To find the value of the DC voltage, count the number of whole divisions. The trace horizontal line is displaced vertically and multiply that by the volt per division setting. For an AC input, count the number of divisions occupied by vertical line or vertical peak through the distance time based on. The amplitude of the AC voltage can then be found by multiplying the volt per division setting by half the number of vertical divisions counted. I don't think এটা কিছু বুঝছো, বুঝছো কিছু? ডোন্ট ওয়ারি, এদিকে দেখা দেখো, আমি এই জন্যই এটা বন্ধ করি নাই। এই এসিটার what is the maximum voltage? Guys, এই এসিটার what is the maximum voltage? Let me show you something. বড় করে দেখতে পারতেছো এবার? এই এসিটার একটা স্কোয়ার, এই যে দিস ইজ ওয়ান স্কোয়ার কত ভোল্টেজ রিপ্রেজেন্ট করে? 10 ভোল্ট, তার মানে দিস ইজ 10 ভোল্ট পার ডিভিশন। লাকিলি আমার এখানে এক্স্যাক্টলি কয় ডিভিশন দেখতেছি? 1 ডিভিশন, 1 স্কোয়ার, তার মানে হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম ভোল্টেজ ফর 10 ভোল্ট। এবার বুঝতে পারছে? হ্যাঁ ঠিক আছে। আর এই এসিটা চেঞ্জ করলে আমি কিন্তু ভোল্টেজ বাড়ায় দিতে পারি, বাড়ায় যদি 10 এর জায়গায় 20 করি। এবার প্লে দেই, দেখা দেখো এবার কয় ডিভিশন কভার করতেছে? ইকুইলিব্রিয়াম থেকে 2 ডিভিশন, তার মানে এক এক ডিভিশন যদি 10 হয় তাহলে 2 ডিভিশন আমাকে কত দিবে?
20 ভোল্ট, দিস ইজ দ্য আইডিয়া। এটাই মিন করছে এখানে, জাস্ট ল্যাঙ্গুয়েজটা একটু কমপ্লিকেটেড ছিল। ইয়েস ইয়েস ইয়েস, একটা স্কোয়ারে কতটুকু ভোল্টেজ রিপ্রেজেন্ট করবে। তো এই জায়গায় হলো 10 ভোল্ট পার ডিভিশন, এক একটা ডিভিশনে, ডিভিশন মানে হলো স্কোয়ার, একদম সিম্পলি পুট ডিভিশন মানে হলো স্কোয়ার। ইজ দ্যাট ক্লিয়ার এভরিওয়ান? শিওর? নো কনফিউশন? Displaying waveforms. When the time base is on, the oscilloscope acts as a graph plotter. Time base on করে দিলে oscilloscope একটা graph plotter হয়ে যায় to show the waveform, that is the variation with time of the PD applied to its Y input. The displays in the diagram below are of alternating PDs with sine waveform. For the trace in A, the time base frequency equals that of the input and one complete wave is obtained. For the trace in B, it is half that of the input and two waves are formed. If the traces are obtained with the Y amp gain control on say 0.5 volt per division, the vertical peak to trough voltage is 3 divisions, that is 1.5 volt, and the amplitude of the signal is 0.75. Okay. Sound waveforms can be displayed if a microphone is connected to the Y input terminal. একটা সাউন্ড ওয়েভকে আমি অসিলোস্কোপে রিপ্রেজেন্ট করতে পারি যদি ওকে জাস্ট আমি কানেক্ট করে দেই মাইক্রোফোনকে। That's exactly what we are going to do today. But instead of a microphone, we'll be connecting a signal generator. Signal generator নিজের থেকে একটা ফিক্সড ফ্রিকোয়েন্সির সাউন্ড জেনারেট করে। ওকে, নেক্সটে চলে যাই। Guys, over here I have two sound signals, A and B. দেখো তো, এই জায়গায় আমার দুইটা সাউন্ড সিগন্যাল আছে, A আর B. Can you tell me, এগুলা তো সব পড়ে আসছে আমরা সাউন্ডে, which one has a higher frequency, A নাকি B? B has a higher frequency because B shows more number of waves, right? Same time এর ভিতরে more number of waves মানে হলো B has a higher frequency. Next আমরা দেখবো measuring time intervals and frequency. This can be measured if the oscilloscope has a calibrated time base, যদি time base এর লেখা থাকে। For example, when the time base is set on 10 ms per div, guys একটু দেখে তাকাও তো, এটা বুঝতেই হবে সবার। 10 ms per div মানে কি? প্রত্যেকটা স্কোয়ার হরিজন্টালি কত মিলিসেকেন্ড রিপ্রেজেন্ট করবে? 10 মিলিসেকেন্ড। এক একটা ডিভিশন, গাইজ আমি আবারও বলতেছি, এক একটা ডিভিশন মানে হলো এক একটা স্কোয়ার। মনে থাকবে টার্মটা, এক একটা ডিভিশন হলো এক একটা স্কোয়ার। তাহলে 10 ms per div মানে হলো এক একটা ডিভিশন 10 মিলিসেকেন্ড রিপ্রেজেন্ট করবে। Is that clear? Okay. The spot takes 10 milliseconds to move one division horizontally across the screen. If this is the time-based setting for the waveform in B, since one complete wave occupies two horizontal divisions. একটা সেকেন্ড, guys, B এর জন্য বলছে, take a look at B everyone. সবাই B এর দিকে তাকাও। B তে তাকায় দেখবা 1 2 কয়টা ডিভিশন একটা কমপ্লিট ওয়েভ হয়? 2 ডিভিশন। এই যে এটা যেটা কমপ্লিট ওয়েভ, এটা তো সবাই জানি আমরা, this is one complete wave, so এটার জন্য 1 2 দুইটা ডিভিশন অকুপাই করলো। ফাইন, তাহলে দুইটা স্কোয়ার কতটুকু টাইম রিপ্রেজেন্ট করবে? লেট মি হেল্প ইউ, এদিকে তাকায় দেখো। এটার সেটিংটা হলো 10 মিলিসেকেন্ড পার ডিভিশন, তার মানে হলো 1 স্কোয়ার রিপ্রেজেন্ট করবে 10 মিলিসেকেন্ড। তাহলে আমার এখানে 1 2 দুইটা স্কোয়ার কি রিপ্রেজেন্ট করবে? 2 into 10, that makes it 20 মিলিসেকেন্ড। গাইস বুঝতেছো কি হচ্ছে? 20 মিলিসেকেন্ড। ওয়েট আ সেকেন্ড, এই জায়গার থেকে এই জায়গা, this is 20 মিলিসেকেন্ড। ডিড ইউ রিয়েলাইজ এটা যে আমার টাইম পিরিয়ড অ্যাজ ওয়েল? তার মানে আমার টাইম পিরিয়ড হলো
20 millisecond or 20 by 1000 মিলিসেকেন্ড না মিলিসেকেন্ড থেকে সেকেন্ডে কিভাবে আনে ডিভাইড বাই 1000 মিলি থেকে কোয়ান্টিটি হলো ডিভাইড বাই 1000 তাহলে 1 2 3 0.02 সেকেন্ডস এতটা বুঝতে পারছি সবাই ওকে এটা যে বের করলাম এটা কি বের হলো আমার টাইম পিরিয়ড guys you tell me how do I calculate the frequency using the time period frequency equation কি frequency equals to 1 by time period তাহলে frequency equals to 1 by 0.02 কত আসে দেখো তো 50 হার্টজ মাথায় কি ঢুকলো পুরোটা ভেরি ইম্পর্টেন্ট গাইস এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট এটা হ্যাঁ শিওর Fresh? All good, everybody? No confusion? Okay, let's move on. Let me get my count. Okay, let me switch on my oscilloscope. দেখি তো কি দেখি oscilloscope switch on করলে বাহ একটা horizontal line. You guys tell me যে কোন mode in my projector displays it the best. পিকচার মোড একটু চেঞ্জ করে দিই সিনেমা থেকে কোনটা সবথেকে ভালো দেখা যায় বলে একটু যেটা একদম ক্লিয়ার দেখতে পারো দিস টু শুড রাইট এটা let's stick to this একটা জাস্ট horizontal line and nothing else just see a horizontal line okay এই যে একটা horizontal line আছে এই যে এখানে কিন্তু কোনো ওয়েভ টেভ কিছু নাই কেন বলো তো বিকজ আমার সিগন্যাল জেনারেটরটা সুইচড অফ সিগন্যাল জেনারেটর সুইচড অফ let me switch on my signal generator 1 2 3 4 this is what I get and যেহেতু এটার নাম হলো সিগন্যাল জেনারেটর ও অফকোর্স একটা এসি সিগন্যাল দিচ্ছে আমাকে আর এই জায়গায় ওর ফ্রিকোয়েন্সিটা আমি কি করতে পারবো চেঞ্জ করতে পারবো আই ক্যান চেঞ্জ ইটস ফ্রিকোয়েন্সি এভরিবডি দেখা দেখবা ফ্রিকোয়েন্সি গাইস এটা তো একদম নরমাল ফ্যানের রেগুলেটরের মতো রাইট রেগুলেটর লেফটে নিলে ফ্যান বাড়ে নাকি কমে কমে আর রাইটে নিলে বাড়ে ওকে সেম ওয়েতে এই নবটা আমি লেফটে নিলে ফ্রিকোয়েন্সি কি হয়ে যাবে বাবা লেফট নিলে কি হয় কমে কমলে এবার আমি আমার স্ক্রিনে কি মোর নাম্বার অফ ওয়েভস দেখবো নাকি ফিউয়ার নাম্বার অফ ওয়েভস দেখবো লেটস সি 1 2 3 the fewer number of waves আরো কমায় দাও আরো অল্প ওয়েভ দেখবে is that clear sure okay এটা তো আমি অ্যাকচুয়াল সোর্সের ফ্রিকোয়েন্সি চেঞ্জ করলাম
গাইস আরেকটা সেটিং আছে অন দ্য অসিলোস্কোপ, এই জায়গায় এসে স্টুডেন্টদের অনেক কনফিউশন থাকে। গাইস অনেক মানে অনেক। কোন অ্যাক্সিস নিয়ে আগে দেখবা, ওয়াই অ্যাক্সিস নাকি এক্স অ্যাক্সিস? তাড়াতাড়ি বলো। ওয়াই অ্যাক্সিস, ফাইন। ওয়াই অ্যাক্সিসে ডিভাইস, সরি সরি, there is a button called volt per div। এখানে তো ক্লিয়ারলি দেখতে পারবা না, বাট এই বাটনটার নাম হলো ভোল্ট পার ডিভ। তার মানে আমি একটা ডিভিশনে কতটুকু ভোল্টেজ রিপ্রেজেন্ট করব সেটা এটা দিয়ে ভ্যারি করতে পারি। সো আমি যদি এটা দিয়ে একটু চেঞ্জ করি, ইউ সি ভোল্টেজ এই যে ভ্যারি হয়ে যাচ্ছে। গাইস টেল মি সামথিং, এইখান থেকে যেই অ্যামপ্লিটিউডের ভোল্টেজ আসতেছে, এখানে কি সেই অ্যামপ্লিটিউডটা চেঞ্জ হচ্ছে? নো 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 নো, অ্যাবসলিউটলি নট। আমি জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ করতেছি, আমি কত বড় করে দেখবো আর কত ছোট করে দেখবো। ইউনিটস, ইউনিটও না, ভোল্ট পার ডিভ চেঞ্জ হচ্ছে। মানে ভোল্টেজের ভ্যালুটাকে আমি কয়টা ডিভিশন দিয়ে রিপ্রেজেন্ট করব, বুঝতে পারছো? এই ভোল্ট পার ডিভ বেসিক্যালি রিপ্রেজেন্ট যে আমি ভোল্টেজটাকে, ভোল্টেজটা ফিক্সড, যেটা ইনপুট সিগন্যাল ওর ভিতরে সেটা ইজ অলওয়েজ ফিক্সড। জাস্ট এই বাটনটা চেঞ্জ করলে কি চেঞ্জ হচ্ছে জানো? চেঞ্জ হচ্ছে হলো ওকে আমি কয়টা ডিভিশন দিয়ে রিপ্রেজেন্ট করব। সো এই সেটিং গুলো চেঞ্জ করলে আমার অ্যাকচুয়াল ইনপুট সিগন্যালে কোনোই চেঞ্জ আসে না। এটা একদম মাথায় ঢুকে ফেলে এভরিবডি, বুঝতে পারছি? আমি যতক্ষণ না পর্যন্ত এটা টাচ করবো, দিস ইজ মাই সোর্স এভরিবডি, এটা আমার সোর্স, সোর্সে হাত না দিলে আমার অ্যাকচুয়াল সিগন্যালে কোনো চেঞ্জ আসবে না। তো বলে যে বেড়ে যাচ্ছে কমে যাচ্ছে, এটা দিয়ে আমি জাস্ট ডিসপ্লে চেঞ্জ করতেছি, ফ্রিকোয়েন্সি বা অ্যামপ্লিটিউড এগুলা কিছুই চেঞ্জ হচ্ছে না। ইজ দ্যাট ক্লিয়ার? শিওর। সেম গোজ উইথ অ্যানাদার সেটিং যেটার নাম হলো টাইম বেস। শুনতেছো সবাই? সেম গোজ উইথ অ্যানাদার সেটিং যেটার নাম হলো টাইম বেস এভরিবডি। সো এই টাইম বেস দিয়ে হোয়াট এক্স্যাক্টলি ডু উই ডু? একই জিনিস, টাইম বেস দিয়ে আমি কয়টা ওয়েভ এই জায়গায় ডিসপ্লে করব সেটা আমি চেঞ্জ করতে পারি। গাইস এই স্টেজে এসে একটা স্টুডেন্ট না, সব স্টুডেন্টদের একটা কমন কনফিউশন থাকে যে আমার ফ্রিকোয়েন্সি নাকি বেড়ে গেল কমে গেল। চেক দিস আউট। আমি এই সেটিংটার নাম হলো, এই সেটিংটার নাম হলো টাইম বেস। সো টাইম বেস যখনই চেঞ্জ করব, চেক দিস আউট, তো বলবো আরে ফ্রিকোয়েন্সি কমে গেছিল, তাহলে যে এখন ফ্রিকোয়েন্সি আপনি বাড়ায় দিলেন। রং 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 রং, অ্যাবসলিউটলি রং। আমি ফ্রিকোয়েন্সিতে টাচই করি নাই, বিকজ ফ্রিকোয়েন্সি অফ আ সিগন্যাল ডিপেন্ডস অন দা সোর্স। আমি ডিড আই টাচ দ্য সোর্স? সো আই কুড নট হ্যাভ চেঞ্জ দ্য ফ্রিকোয়েন্সি। তাহলে এটা দিলে কি চেঞ্জ হয় জানো? ডিসপ্লে চেঞ্জ হয়। ডিসপ্লেতে আমি কয়টা ওয়েভ ডিসপ্লে করব, রাইট? অর স্ক্রিনে আমি কয়টা ওয়েভ ডিসপ্লে করব, দ্যাটস অল দ্যাট আই চেঞ্জ উইথ মাই টাইম বেস সেটিং। ক্লিয়ার? ওকে, এই তো দিস ইজ মোর অর লেস অল ইউ নিড টু নো অ্যাবাউট অসিলোস্কোপস। এনি কনফিউশন এনিবডি? সব 100% ক্লিয়ার? ফাইন, তাহলে দ্যাটস ইট ফর টুডে।